সো আমরা অসকালটেট করবো। অসকালটেট চারটা আমরা we're going to hear for the first and second heart sound, চারটা এরিয়া ডিসক্রাইব করেছি, ওই চারটা এরিয়া ফার্স্ট। তার আগে ফার্স্ট we have to locate the carotid pulse. carotid pulse লোকেট করার পর আমরা শুনবো যে সাউন্ডটা carotid pulse সাথে কোইনসাইড করবে, দ্যাট ইজ দ্য ফার্স্ট হার্ট সাউন্ড। যেটা তার পরে হবে দ্যাটস দ্য সেকেন্ড হার্ট সাউন্ড। I was like, then I think it's sorry mistake okay. So embarrassing. ফার্স্টলি আমরা মিড ডায়াস্টলিক মারমারের জন্য আমরা চেক করব হচ্ছে মাইট্রাল এরিয়াতে। সো ইউজিং দ্য বেল ওপেন করলাম, এভাবে ধরবো, লোকেট করবো, দেন তাকে লেফট ল্যাটারাল পজিশনে নিব। বুঝে গেছে লেফট ল্যাটারাল। জোরে জোরে শ্বাস নিয়ে ছেড়ে ধরে রাখুন। কম্পেয়ার উইথ ক্যারোটিন, থাম দিয়ে ক্যারোটিন। ইউজিং দ্য ডায়াফ্রাম ইউজ করে আমরা আর্লি ডায়াস্টলিক মারমারটা দেখবো। সেটা হচ্ছে নিউ অ্যাওরটিক এরিয়া আর অ্যাওরটিক এরিয়া। নিউ অ্যাওরটিক এরিয়াটা হচ্ছে সেকেন্ড টু ফোর্থ ইন্টারকোস্টাল প্যারাস্টার্নাল স্পেসে। জোরে জোরে তাকে ইনস্ট্রাকশন দিব যে সে বসে সামনে লিন ফরওয়ার্ড করে বসবে, অ্যান্ড তাকে ইনস্ট্রাকশন দিব জোরে জোরে শ্বাস নিয়ে ছেড়ে ধরে রাখতে। জোরে জোরে শ্বাস নিয়ে ছেড়ে ধরে নিউ অ্যাওরটিক এরিয়াতে ধরার সময় ক্যারোটিড পালসের সাথে আমরা করে দেখবো কোয়েনসাইড করে কিনা সেটা চেক করবো। কেন যদি কোয়েনসাইড করে তাহলে সেটা হবে সিস্টোলিক মারমার, আর যদি কোয়েনসাইড না করে সেটা হবে ডায়াস্টলিক মারমার। সো নিউ অ্যাওরটিক এরিয়ার পর আমরা অ্যাওরটিক এরিয়াতেও সেটা চেক করব। যদি এখানে পেতা তাহলে what would you do? আচ্ছা, যদি আমরা মাইট্রাল এরিয়াতে কোনো সিস্টোলিক মারমার পাই তাহলে আমরা রেডিয়েট টুয়ার্ডস দ্য এক্সিলা করব। এদিকে এই যে এখানে যদি আমরা পাই তাহলে আমরা রেডিয়েট করবো। যদি আমরা অ্যাওরটিক এরিয়াতে কিছু পাই তাহলে আমরা রেডিয়েট করবো টুয়ার্ডস দ্য নেক।